ওয়েলকাম টু ইংলিশ ক্লাস উইথ মোহাম্মদ আব্দুল আলিম স্যার। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, দিনাজপুর বোর্ড 2019 সালের কানেক্টরে আমন্ত্রণ জানাচ্ছি আমি আব্দুল আলিম নাহিদ আলিম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। স্যার, শুরুতে আজকে একটু কাজটা দেখব। আমরা যদি প্যাসেজটা ভাবে পড়ি, উই ক্যান নট ওয়াক অন এ রোড ইন দ্য ডার্কনেস উইদাউট লাইট। আমরা কোনো রাস্তায় আলো ছাড়া হাঁটতে পারি না বা হাঁটতে পারি না। ড্যাশ উই ক্যান নট স্টেপ ফরওয়ার্ড ইন আওয়ার লাইফ উইদাউট এডুকেশন। যেহেতু আমরা লাইট ছাড়া হাঁটতে পারি না, ওই রকম বা এই রূপে বা একই রূপ, তাহলে সিমিলারলি বা লাইকওয়াইজ বা ইন দ্য সেম ওয়ে উই ক্যান নট স্টেপ ফরওয়ার্ড ইন আওয়ার লাইফ উইদাউট এডুকেশন। শিক্ষা ছাড়া আমরা সামনে এগোতে পারি না। ওকে, সো বা দেয়ারফর থ্রু আউট দ্য এজেস, বছরের পর বছর ধরে, এডুকেশন হ্যাজ অলওয়েজ বিন কম্পেয়ার টু লাইট। তাই তো বছরের পর বছর ধরে শিক্ষাকে আলোর সাথে তুলনা করা হয়েছে। অ্যান্ড অন দ্য আদার হ্যান্ড বা অন দ্য কন্ট্রারি, ইগনোরেন্স হ্যাজ বিন কম্পেয়ার টু ডার্কনেস। তাহলে এখানে আমরা দেখব বছরের পর বছর ধরে শিক্ষাকে আলোর সাথে তুলনা করা হয়েছে, অপরদিকে মূর্খতা বা অজ্ঞতাকে তুলনা করা হয়েছে অন্ধকারের সাথে। ট্রু দ্যাট বা ইনফ্যাক্ট বা ট্রুলি বা অ্যাকচুয়ালি দ্য লাইট অফ এডুকেশন এনলাইটেন্স আস। মানে মূল কথা যদি বলি বা বস্তুত এই শিক্ষার আলো আমাদের আলোকিত করে। বিসাইডস বা মোরওভার ইট ব্রডেন্স আওয়ার আউটলুক, আওয়ার মাইন্ড অ্যান্ড ওয়াইডেন্স আওয়ার আউটলুক। তাহলে বিসাইডস অধিকন্ত বা এছাড়াও ইট ব্রডেন্স আওয়ার মাইন্ড, এটা আমার মেধার বৃদ্ধি ঘটায়, অ্যান্ড ওয়াইডেন্স আওয়ার আউটলুক, আমাদের দৃষ্টিভঙ্গিকে আরও বর্ধিত করে। ইনফ্যাক্ট বস্তুত বা সিওরলি বা এগেন, ইট ইজ এডুকেশন, এটা শিক্ষা, হুইচ হেল্পস আস, যেটা আমরা সাহায্য করে, টু বিকাম গুড সিটিজেন্স, ভালো নাগরিক হতে। দাস বা দেয়ারফর এই রূপে, এডুকেশন ক্রিয়েটস গুড সিটিজেন, শিক্ষা ভালো নাগরিক তৈরি করে। অ্যান্ড এনশিওরস এবং নিশ্চিত করে দ্য স্মুথ ডেভেলপমেন্ট অফ এ কান্ট্রি, একটা দেশের কি বলবো এটাকে, খুব সুমসৃণ উন্নয়ন। On the contrary বা অপরদিকে বা on the other hand, ignorance stands in the way of development of an individual. মূর্খতা কারো একজন ব্যক্তির উন্নয়নে বাধা বা অন্তরায়। Moreover বা besides, ignorance has a detrimental effect, একটা ক্ষতিকর প্রভাব আছে on the overall development of a nation, একটা জাতির পুরো উন্নতির উপরে। ফর এক্সাম্পল আমরা বলতে পারি, an ignorant person cannot understand the necessity of development. একজন মূর্খ মানুষ বুঝতে পারবে না যে আসলে একটা দেশের উন্নয়নের প্রয়োজনীয়তাটা কি। ইভেন এমনকি he cannot assess the way of development. He cannot assess the way of development. নিরূপণ করতে পারে না, তাহলে এমনকি নিরূপণ করতে পারে না কিভাবে উন্নয়ন সাধন করা সম্ভব। এগেন আবার he might be an obstacle, তিনি আবার কি হতে পারেন, বাধা হতে পারেন, টু ডেভেলপমেন্ট, উন্নতির। বিসাইডস এছাড়াও বা মোরওভার, he might discourage others to work for development. he might discourage others, তিনি কি করতে পারেন, অন্য কেউ উৎসাহী করতে পারেন ফর দ্য টু ওয়ার্ক ফর ডেভেলপমেন্ট, যে এত উন্নয়নের কোনো কাজের দরকার নাই, কাজ করতে হবে না। সুতরাং বা দেয়ার ফর অতএব we should come forward to educate every single person in our country and thereby ensure the development of our country. এই ছিল মূলত আমাদের দিনাজপুর বোর্ড 2019 সালের কানেক্টর। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও। স্টে উইথ নাহিদ আলিম। আল্লাহ হাফিজ।